এবার দেশের তৈরি বাস যাচ্ছে বাইরের দেশে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। এবার বাংলাদেশ থেকে বাস তৈরি করে রপ্তানি করা হয়েছে ভুটানে। তো আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আহমেদ এর পক্ষ থেকে আমি রয়েছি সাজিদ হাসান। বাস সম্পর্কিত যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের এসবিএল ফ্যামিলিতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। গাড়ির বডি বাংলাদেশি আর ইঞ্জিন ভারতীয়। তৈরি হবে বিলাসবহুল সব এসি নন এসি বাস। টার্গেট বছরে 1000। আর এই লক্ষ্যে উৎপাদনের যাত্রা শুরু ইফাত অটোসের। ঢাকা আরিচা মহাসড়কে ঢাকা ধামরাই পাতুরিতে অবস্থিত ইফাত অটোসের নিজস্ব ওয়ার্কশপ। আর সেখানেই তৈরি হচ্ছে বিলাসবহুল সব বাস। তারাই কিন্তু বাংলাদেশের অশোক লেল্যান্ডের ডিলার। ইফাত অটোসের কর্ণধার ইফতেখার আহমেদ বলেন, প্রথমে আমরা ইফাত অটোসের লিমিটেডের গাড়িগুলো দিয়েই কাজ শুরু করি। তিনি আরও বলেন, ঢাকা শহরে যে দোতলা বাসগুলো রয়েছে সেগুলো তৈরি করেছে ইফাত অটোস। দেশ থেকে প্রথমবারের মতো বাস রপ্তানি শুরু করেছে ইফাত অটোস। ইফাত অটোস কর্তৃপক্ষ জানিয়েছে, প্রথম চালানে 11টি এসি বাস রপ্তানি করা হয়েছে ভুটানে। ইফাত অটোস নিজস্ব ওয়ার্কশপে তৈরি করা হয়েছে এসব বাসের বডি ও মূল কাঠামো। 2017 সালে ভারতীয় চেসিস অশোক লেল্যান্ডের কারিগরি সহায়তায় ইফাত অটোস ঢাকার ধামরায় গাড়ি বডি তৈরির কার্যক্রম শুরু করে। বেসরকারি উদ্যোগে এটি দেশের সর্ববৃহৎ বাণিজ্যিক গাড়ি উৎপাদন কারখানা বলে দাবি করেন ইফাত অটোস। বাস রপ্তানি কার্যক্রম সম্পর্কে ইফাত গ্রুপের চেয়ারম্যান ইফতেখার আহমেদ বলেন, বাস রপ্তানি ঘটনা বাংলাদেশের জন্য অত্যন্ত গর্বের, কারণ বাংলাদেশ সবসময় বাস আমদানি করে আসছে। সেই জায়গায় ইফাত অটোসের হাত ধরে প্রথমবারের মতো বাস রপ্তানি শুরু হলো। এটি দেশের অটোমোবাইলস শিল্পের জন্য একটি মাইলফলক। সরকারের সহায়তা পেলে আরও অনেক দেশে বাস রপ্তানি করা সম্ভব বলে মনে করেন ইফতেখার আহমেদ। তিনি বলেন, মালদ্বীপ, নেপাল, মিয়ানমার ও ভারতের 7 সিস্টার খ্যাত রাজ্যগুলো ইফাত অটোসের তৈরি এসি নন এসি বাস নেওয়ার জন্য আগ্রহ দেখিয়েছে। ইফাত গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান ইফাত অটোস 1985 সাল থেকে দেশে অশোক লেল্যান্ডের ব্র্যান্ডের বিভিন্ন মডেলে এসি নন এসি বাস, ট্রাক ও কাভার্ড ভ্যান বাজারজাত করে আসছে। তিনি আরও বলেন, কারখানাটি শুরুতে গাড়ি সংযোজন করলেও পরবর্তীতে বিশ্বমানের এসি নন এসি লাক্সারি বাস উৎপাদন করতে শুরু করে। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি আমি আহমেদ এর পক্ষ থেকে সাজিদ হাসান। বাস সম্পর্কিত যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের এসবিএল ফ্যামিলিতে।